नमस्कार न्यू बोरा आज के संबादे आपनादेर सबाइके स्वागत जानाच्छि आमी शरीफुल विस्तारित संबादे जावार आगे एक नजरे आज के संबाद शिरोनाम तापांगे करा हलो मडेल अंगनवाड़ी केंद्रेर उद्बोधन पुष्टिकर शाकसब्जी फलमूलेर बागान तैरिर आह्वान जिला शासकेर लाइने दाड़ियो मिलछे ना वैक्सीन उत्तेजना शिलचरे ट्रांक रोडेर आर्बान पीएच सीते शिलचरे विद्युत स्पर्श हुए प्राण गेलो एक रेलकर्मी एबारे विस्तारित तापांगे करा हलो मडेल अंगनवाड़ी केंद्रेर उद्बोधन पुष्टिकर शाकसब्जी फलमूलेर बागान तैरिर आह्वान जिला शासकेर आईसीडीएस प्रकल्पे तापांग बर्षांगने आज एक मडेल अंगनवाड़ी केंद्र उद्बोधन करा हय काछार जिला परिषद सभापति अमिताभ राय एई केंद्रटिर उद्बोधन करें ए उपलक्षे आयोजित अनुष्ठाने बक्तव्य रखते गिये काछाड़े जिला शासक कीर्तिजलि जिलाय फलमूल शाकसब्जिर पुष्टिकर बागान तैरिर आह्वान जानान जिला शासक आरो जानान प्रधानमंत्री आदर्श ग्राम योजनार आवताय एई मडेल केंद्रटिते सब विभागेर सुजोग सुविधार बंदोबस्त करा हयेछे बोले जानान तिनि काछाड़ जिला परिषद सभापति अमिताभ राय तार बक्तव्ये सम्प्रति केंद्रीय सरकारेर स्कच पुरस्कार पावाय जिला प्रशासनेर भूयसी प्रशंसा करें ए दिनेर अनुष्ठाने अन्यान्यदेर मध्ये बक्तव्य राखेन डिडिसि राजीव राय जिला समाज कल्याण आधिकारिक शाशुती सोम प्रमुख पौष्टिक खाना जिसमें प्रोटीन डाइट है सोया वो सब है तो वो खाना अगर अंगनवाड़ी वर्कर के घर से मिल रहा है तो नेचुरली आपको लगेगा कि थोड़ा कम ही मिल रहा है बट ये ऑफिशियल ऑफिस में जब मिलेगा आपका हक बनता है कि इसको ठीक से चलाने के लिए अंगनवाड़ी सेंटर का प्रेसिडेंट भी होता है मैं उनको भी रिक्वेस्ट करती हूँ कि इसका ओनरशिप लीजिएगा इसको अच्छे से चलाइएगा बड़खला प्राथमिक स्वास्थ्य केंद्र गाफिलतीते वैक्सीनेर द्वितीय डोज थेके वंचित जनगण मेडिकल कलेज कर्तृपक्षेर दृष्टि आकर्षण वैक्सीन प्रदानेर क्षेत्रे केंद्र और राज्य सरकार विशेष गुरुत्व दिलेओ कर्तृपक्षेर गाफिलतीर जन्य बड़खला प्राथमिक स्वास्थ्य केंद्रे ता कार्यकर हये उठछे ना कर्तृपक्षेर गाफिलतीर जन्य वैक्सीनेर द्वितीय डोज थेके वंचित होते हच्छे एलाकार जनसाधारणके एमर्मे मंगलवार काछाड़े जिला शासकेर उद्देश्य लेखा एक स्मारकपत्र बड़खला प्राथमिक स्वास्थ्य केंद्रेर इनचार्ज एच मेंजर सिंहेर हाथे तुले दें बड़खलार जनगण जाना जाए गत 30 एप्रिल कोविड वैक्सीन नेवार पर 3 मास अतिक्रांत हलेओ बड़खला सह विभिन्न एलाकार जनगणेर मोबाइले कोनो धरनेर मेसेज ना आसाय एलाकार बेश किछु मानुष मंगलवार बड़खला प्राथमिक स्वास्थ्य केंद्रे उपस्थित हये इनचार्ज एच मेंजर सिंह के जिज्ञासाबाद करले तिनी कोनो सदुत्तर दिते पारेननी एमतावस्थाय डलु मयनागढ़ जारलतला शिलचर सह जिलार विभिन्न प्रान्त थेके कोविड वैक्सीनेर द्वितीय डोज निते आसा जनगण विपाके पड़ेछेन बोले अभियोग करेन तारा एते तीव्र क्षोभ व्यक्त करे मेडिकल कलेज कर्तृपक्षेर दृष्टि आकर्षण करेन বড়কলা সহ বিভিন্ন এলাকার জনগণ এটা নিয়ে আইছিলাম এই মেমোরেন্ডামটা আমরা দিছি যে আজকে থাকিয়া প্রায় 2 মাস 3 মাস হয়ে যার গিয়া 29 এপ্রিল 30 এপ্রিল আর 1 মে এই 3 দিনে যারা ভ্যাকসিন নিছে কিন্তু কোনো ভ্যাকসিনের নেওয়ার কোনো মেসেজই আছে না ফার্স্ট ডোজ যার লাগিয়া এরা এখন একটু ইয়ে কারণ সেকেন্ড ডোজ তারা লইতে পারে না আর 2 নম্বর কথা এই লগে তারা যে ফার্স্ট ডোজে কিটা লইছে কো ভ্যাকসিন নিছে না কো কোভিশিল্ড নিছে এটা এখন হইতে পারে না এখন এই ব্যাপারে আমরা ইয়ে দিছি এখন বিহিত অবস্থা আমরা নেওয়ার লাগিয়া হ্যাঁ বরকল্লা পিএসসির ইনচার্জে আমরা এই মেমোরেন্ডামটা দিছি লাইনে দাঁড়িয়েও মিলছে না ভ্যাকসিন উত্তেজনা শিলচরের ট্রাঙ্ক রোডের আরবান পিএইচসিতে वैक्सीन निये फेर एक उत्तेजनाकर परिस्थितिर सृष्टि हलो शिलचर ट्रांक रोडेर आरबान पीएचसीते वैक्सीनेर जन्य लाइने दाड़िये शेष पर्यन्त वैक्सीन ना पावाय क्षुब्ध हये उठेन वैक्सीन निते आसा जनगण एई केंद्रे आज 350टिर मध्ये 100टी अफलाइन वैक्सीन देवार कथा छिलो किन्तु 80 जनके देवार परई ता बन्ध करे देवा हले उत्तेजनार सृष्टि हय बोले जाना जाय वैक्सीन निते आसा लोकरा जानान विगत 1 सप्ताह धरे ओरा वैक्सीन नेवार जन्य প্রতিদিন ভোর 4টা থেকে লাইনে দাঁড়ালেও আজ পর্যন্ত ভ্যাকসিন জুটেনি তাদের
কিছুদিন পূর্বে এ সম্পর্কে জেলা শাসককে এক স্মারকলিপিও প্রদান করা হয়েছিল, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে কোনো সদুত্তর পাননি বলে অভিযোগ করে তারা আরো বলেন, প্রতিদিন রোজগার করলে তাদের পরিবারের খাবার জুটে। তার মধ্যে বিগত এক সপ্তাহ ধরে কাজকর্ম ছেড়ে ভ্যাকসিন নেওয়ার জন্য লাইনে দাঁড়াতে হচ্ছে তাদের। তাই এবার ভ্যাকসিন না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তারা। যে কোনো জায়গায় আসা যাওয়ার সময় ভ্যাকসিন না নেওয়ার কারণে যাতে কোনো ধরনের বাধা নিষেধ না করা হয় তার জন্য প্রশাসনের প্রতি আবেদন জানান তারা। শিলচরে বিদ্যুৎ স্পর্শ হয়ে প্রাণ গেল এক রেলকর্মী। মঙ্গলবার বিদ্যুৎ স্পর্শ হয়ে প্রাণ হারালেন এক রেলকর্মী। হত রেলকর্মী কাটাকালের বাসিন্দা পরেশ দাস। জানা যায় রেলওয়ের বিদ্যুৎ বিভাগের কর্মী পরেশ দাস প্রতিদিনের মতো আজও লাইনে কাজ করতে যান। সিঁড়ি দিয়ে বিদ্যুৎ লাইনে কাজ করার সময় বিদ্যুতের স্পর্শে মাটিতে পড়ে যান তিনি। ঘটনার সঙ্গে সঙ্গে সহকর্মীরা তাহাকে নিকটবর্তী হাসপাতালে নিয়ে গেলেও শেষ রক্ষা হয়নি। কর্তব্যরত চিকিৎসকরা তাহাকে মৃত বলে ঘোষণা করেন। পরে ময়নাতদন্তের জন্য তাহার মৃতদেহ শিলচর মেডিকেল কলেজে পাঠিয়ে দেওয়া হয়। পরেশ দাস, সে আজকে ডিউটিতে সকালবেলাতে আসার পরে যেরকম প্রসিডিওর মতো ডেইলি বুক করা হয়, এদিন আজকেও তার লাইনে বুক করা হয়েছে ডিউটিতে। গেছে, গিয়া লাইন ডিসকানেকশন কইরা গিয়া যেরকম প্রসিডিওর মতো যেটা কাজে যায় গেছে, লাইন অফ কইরা। পুলে যখন উঠছে, 12 মিটার পুল উচ্চার লম্বা, ওঠার পরে এখান থেকে উপর থেকে পড়ছে। পড়ার পরে এখানে লগে লগে স্টাফরা, তার সাথে ছিল দুজন স্টাফ, ওই দুজনের লগে লগে আমার পাশের অফিস আমারে কল করছে, গিয়া গিয়া ডেড মানে তার বডিটা নিয়ে আসি আমরা ডাক্তারের কাছে। ডাক্তারের পেশেন্ট তখন বাজে 10:11 বাজবার 10 মিনিট আগে ঘটনা ঘটছে। লগে লগে 11:05 আগে তারে লই আইছি এখানে। আনার পরে ডাক্তারে ডিক্লেয়ার দিছে যে বদলু। করোনাকে হারিয়ে সুস্থ হয়ে বাড়ি ফিরলেন উদারবন্দের 97 বছরের জ্যোৎস্না রানীদের। চিকিৎসকদের অক্লান্ত পরিশ্রমের ফলে করোনাকে হারিয়ে সুস্থ হয়ে বাড়ি ফিরলেন উদারবন্দ দুর্গানগর পঞ্চম খণ্ড কান্দিগ্রামের বাসিন্দা 97 বছরের জ্যোৎস্না রানী দেব। শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের ইতিহাসে তিনি সব থেকে বয়স্ক করোনা আক্রান্ত রোগী, যে রোগী সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন। এতে চিকিৎসকদের মধ্যে তৃপ্তি এবং আনন্দ দেখা গেছে। বাড়ি ফেরার আগে তারা রোগীকে সম্বর্ধনা দিয়ে তার দীর্ঘায়ু কামনা করেছেন। সোমবার দুপুরে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের কোভিড ওয়ার্ডের বাইরে চিকিৎসকরা জড়ো হন। সুস্থ হওয়া রোগীকে হাসপাতালে স্বাস্থ্যকর্মী এবং পরিবারের লোকেরা স্ট্রেচারে বসিয়ে বাইরে নিয়ে আসেন। প্রত্যেকের মনেই এক অদ্ভুত তৃপ্তি এবং আনন্দের ছোঁয়া। 97 বছরের সুস্থ হওয়া মহিলা বেরিয়ে এসে সবাইকে ধন্যবাদ জানান এবং প্রত্যেকের সুস্বাস্থ্যের কামনা করেন। চিকিৎসক ঋতুরাগ তাকুড়িয়া জানান, 8 জুলাই শ্বাসকষ্ট, হাড়ের সমস্যাসহ বার্ধক্যজনিত বেশ কিছু রোগে আক্রান্ত হয়ে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়েছিলেন উদারবন্দের বাসিন্দা জ্যোৎস্না রানী দেব। হাসপাতালে র্যাপিড অ্যান্টিজেন টেস্টে তার শরীরে থাকা ভাইরাসের সংক্রমণ ধরা পড়ে এবং তাকে সঙ্গে সঙ্গে কোভিড ওয়ার্ডে পাঠিয়ে দেওয়া হয়। সেখানেই তার বিভিন্ন ধরনের চিকিৎসা হয়েছে এবং অক্সিজেনের সাহায্যে তাকে রাখতে হয়েছে। 12 দিন চিকিৎসাধীন থাকার পর রবিবার তিনি করোনা ভাইরাস মুক্ত হন। রবিবার তাকে কোভিড ওয়ার্ড থেকে সাধারণ ওয়ার্ডে পাঠিয়ে দেওয়া হয় এবং সোমবার বাড়ি যেতে অনুমতি দেন চিকিৎসকরা। বিভিন্ন দাবিতে সারা ভারত কৃষক সভা ও নির্মাণ শ্রমিক সংগঠনের ধর্ণা লায়লাপুরে। সারা ভারত কৃষক সভার লায়লাপুর প্রাথমিক কমিটি ও নির্মাণ শ্রমিক সংগঠনের লায়লাপুর শাখার উদ্যোগে সোমবার লায়লাপুর ফরেস্ট বিট অফিসের সামনে ধর্ণা কার্যসূচি পালন করা হয়। পরে আসাম মিজোরাম সীমান্তবর্তী লায়লাপুর অঞ্চলে কৃষকের লাগানো কলাগাছ
সুপারি গাছ বন বিভাগের মাধ্যমে কাটা বন্ধ করা, সরকারের কৃষক উচ্ছেদ নীতি প্রত্যাহারের দাবিতে বিট অফিসারের মাধ্যমে কাছাড়ের ডিএফওকে এক স্মারকপত্র প্রদান করা হয়। রেজামন্দ আলী বড়বুইয়া তার বক্তব্যে অভিযোগ করেন, আসামের জমি প্রায় 3 কিলোমিটার পর্যন্ত মিজোরা জবরদখল করে রাস্তা গড়বাড়ি তৈরি করে ও বন বিভাগের মূল্যবান গাছ কেটে নানা ধরনের গাছের বাগান লাগিয়ে দখল করে রেখেছে আর মিজোরামের জমি বলে দাবি করছে। আসামের বন বিভাগ তাদেরকে আগে বাধা না দেওয়ায় মিজোরা এই সুযোগ পেয়েছে বলে অভিযোগ করেন তিনি। এদিনের ধর্ণা কার্যসূচিতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সর্বশ্রী রহমত আলী লস্কর, সুনীল দেববর্মা, কুটিমিয়া লস্কর, শাহাবুদ্দিন লস্কর, মিসির আলী মজুমদার, কুটিমিয়া প্রমুখ। এই দাবির পরিপ্রেক্ষিতে আমরা আজকে এখানে আমরা এই ধর্ণা কার্যসূচি পালন করছি, মূলত যে কৃষক উচ্ছেদের প্রতিবাদে এই বিটিওর সামনে আজকে আমরা এই ধর্ণা কার্যসূচি এখানে। জয়পুর রাজাবাজার ব্লকের 2টি জিপিতে অনুষ্ঠিত হলো করোনা টিকাকরণ শিবির। জয়পুর রাজাবাজার ব্লকের 2 জিপিতে আজ করোনা টিকাকরণ শিবির অনুষ্ঠিত হয়। বালাদন কনকপুর জিপির 1348 নং কনকপুর হিন্দি এলপি স্কুল, হরিনগর জিপির 1473 নং নূতন চন্দ্রপুর এলপি স্কুল ও হরিনগর হাসপাতালে আয়োজিত 3টি শিবিরে 530 জনকে ভ্যাকসিন দেওয়া হয়েছে। উপস্থিত ছিলেন হরিনগর হাসপাতালের ইনচার্জ ডাক্তার দেবজ্যোতি নাথ, পূর্ব উদারবন জেলা পরিষদ সদস্যা বিজয়তা মাহাতো, হরিনগর জিপি সভানেত্রী অলি বর্মন সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। ভ্যাকসিনের টিমে ছিলেন রেণু থাপা, নির্মলা মাহাতো, দুলেনা বর্মন, মিনা পংলে, মুনমুন শর্মা সহ অন্যান্যরা। আশাকর্মী ও স্থানীয় স্বাস্থ্যকর্মীরা আন্তরিকভাবে দায়িত্ব পালন করতে দেখা গেছে। নিউ বরাক প্রতিনিধি শিবাজি দরের রিপোর্ট। উত্তর কাটিগড়ায় কোভিড ভ্যাকসিনেশন সেন্টার এর দাবিতে সার্কেল অফিসারের দ্বারস্থ 2 সংগঠন। সরকার কর্তৃক প্রদান ভ্যাকসিনের সেন্টার কম হওয়ায় অধিকাংশ জনগণ ভ্যাকসিন নিতে পারেননি, তাই স্বল্প সময়ে ভ্যাকসিন প্রদান করার জন্য ডাক্তার এপিজে আব্দুল কালাম এনজিও ও গড়াগ্রাম বাবুরবাজার নেশামুক্তি সমিতির ব্যবস্থাপনায় 5টি ভ্যাকসিন কেন্দ্র প্রদান করার জন্য সোমবার কাটিগড়ার সার্কেল অফিসার কাবেরী রংপিপির হাতে 1টি স্মারকপত্র প্রদান করা হয়। এদিনে স্মারকপত্র প্রদানে উপস্থিত ছিলেন গড়াগ্রাম বাবুরবাজার নেশামুক্তি সমিতির সম্পাদিকা নমিতা দে, সেউতি জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্যা লাভলি সূত্রধর, এপিজে আব্দুল কালাম এনজিও এর সভাপতি মুসলিমউদ্দিন বড়বুইয়া, নিপেন্দ্র সূত্রধর প্রমুখ। এপিজে আব্দুল কালাম এনজিও ও বাবুরবাজার নেশামুক্ত সমিতির ব্যবস্থাপনায় আমরা সার্কেল অফিসারের কাছে দাবি জানাইছি যে আমরা গুরুঙ্গা জিপি ও সেউতি জিপির কয়েকটা সেন্টার দেওয়ার লাগিয়ে ভ্যাকসিন দেওয়ার লাগি আমরা অনুরোধ করছি, তাই আমরা আশ্বাস দিচ্ছি ভ্যাকসিন এগিয়ে দেওয়ার চেষ্টা করবা। আজকের সংবাদ এ পর্যন্তই, নমস্কার।